আমার এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত খামারি ভাইদের জানাই নমস্কার, অভিনন্দন ও ভালোবাসা। আজ আমার এই ফার্মের 3 দিন রানিং এসে 3টা মর্টালিটি এসছে। এই ব্রুডিং পিরিয়ডে যে বাচ্চার সমস্যা, ইকোলাই এবং ঠান্ডা লাগা, সাউন্ডের বা নিউমোনিয়ার সমস্যা, আপনারা এই দুটো ওষুধ ভালোভাবে ব্যবহার করতে পারেন। এই এনরোসিন হাফ ml এবং নিওডক্স 1/2 গ্রাম মিশিয়ে সারা রাত্রের জলে এবং সকালবেলা ইলেকট্রল জল মিশিয়ে দিতে পারেন। এতে অনেকটা উপকৃত হবেন আপনারা সবাই।